HSC ইংলিশ প্রোগ্রামে আজকের টপিক কানেক্টরস। রোল 1। কোনো বর্ণনার ধারাবাহিকতা বা ঘটনাক্রম বোঝাতে সাধারণত যেসব লিঙ্কার্স ব্যবহৃত হয়, অর্থাৎ কোনো ঘটনার বিবরণ করতে গেলে প্রথমে আমরা ফার্স্টলি, ইন দ্য ফার্স্ট প্লেস, অ্যাট দ্য বিগিনিং ব্যবহার করতে পারি এবং পরবর্তীতে সেকেন্ডলি, থার্ডলি, ফাইনালি ইত্যাদি দিয়ে বর্ণনাটি কমপ্লিট করতে পারি। সবচেয়ে শেষে কনক্লুশন টানতে অ্যাট লাস্ট, লেটলি, লাস্টলি, ইন দ্য এন্ড, টু কনক্লুড অথবা ফাইনালি ব্যবহার করতে পারি। এছাড়াও আমরা নেক্সট, আফটার দ্যাট, দেন, আফটারওয়ার্ড ইত্যাদি ব্যবহার করতে পারি। একটি এক্সাম্পল হিসেবে আমরা নিতে পারি, if you want to do well in the examination, you have to do certain thing. At first, you have to read attentively. Secondly, you have to memorize some important answers to the question. Thirdly, you have to write them after memorizing. Finally, you have to revise them frequently. এরকম আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন।